আজকে নিয়ে চলে এসেছি কিওয়ালের 1200 ধোয়া মেশিন, আরেকটা আছে কিওয়ালের 1500। আজকে চালাবো ধোয়া মেশিন, কী করে লাগাই তোমরা দেখো। এবার ধোয়া মেশিনের পাওয়ার কর্ডগুলো লাগাবো, তোমরা দেখতে থাকো। এবার এই সেই কর্ডগুলো লাগাবো, লাগাচ্ছি। এবার দেখবো কত ভোল্টেজ, 215, 200 বা 14, এটা এরকম দেবা। এবার অন করছি ধোয়া মেশিনগুলো। এবার সুইচগুলো আমরা দেবো, পাওয়ার অন করব, অন ওইদিকে চল। এবার এই সুইচটা অন করব 1500-এ, অন। এবার আমরা আউটপুটগুলো লাগাবো। এবার আমরা এটা লাগাবো, দাঁড়ান একটু দেখবা। এবার লাগিয়েছি। এবার এটা হলো রিমোট, আর এর সাথে এটা কানেক্ট করতে গেলে এই আউটপুট লাগাতে হবে। এইটা এখানে জুড়বে। এবার এই ধোয়া মেশিনটা 1200 ধোয়া মেশিনটা আমরা রিমোট লাগাবো। আমরা লাগিয়ে দিয়েছি। এবার একটু হিট হবে, তারপরে এবার আমরা ধোয়া মেশিনটা চালাবো। এবার দেখুন রেজাল্ট কেমন চলে। দেখলেন কেমন ধোয়া হলো। আবার একবার চালিয়ে দেখাচ্ছি। তাতে কর না। হ্যাঁ একসাথে দুটো চলছে, একসাথে না, দুটো রিমোট দিয়েছি। হবে না, হবে না, হবে না। ওই আউটপুট দুটো এক করতে হবে, দুটো মানে একই হাইগার লাগবে দুই পাশে। নেই তো আমাদের কাছে। তাতে দিয়ে সিস্টেম দুটো একই আউটপুট লাগবে। কোথায় পাবো? বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। বলে আজা করে ধোয়া, বুঝলে? ছেড়ে দে, ছেড়ে দে, আগে